জীবনে বড় হওয়ার বদ্ধ প্ল্যাটফর্মের পাশেই একটা বিশাল দিঘি, যার জল ঘন নীল, সঙ্গে আকাশের নীল মিশে নীলে নীল হয়ে গেছে একদম। তার পশ্চিম পাড়ে সারি সারি কৃষ্ণচূড়া, রাধাচূড়া আর কদম গাছ, আর পূর্ব দিকটা শাল, সেগুন ও বাঁশঝাড়ে ভর্তি। রংবাহারি লতা পাতা তো আছেই, চারিদিকে কতগুলি ঘাট সকালে রক্তিম আভায় নীলের জল ঝলমল করে। ঘাটে ভিড় করে বধূদের স্নানের তরে, দুঃখও ধুয়ে যায় ওই দিঘির জলে। মোহিত হয়ে দিঘির পাড়ে বসে ভরে দিই পৃষ্ঠা। নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম নীল দিঘি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন বনপাখি। প্রতি সোমবার ঠিক বিকেল 4টে আমার স্বরচিত কবিতা শোনার জন্য। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এটুকুই, শুভ বিদায়। ফেসবুক আছে বন্দনা দাস, তোমরা ফলো করতে পারো ফেসবুক পেজ বনপাখি। এবং আমার ইনস্টাগ্রাম রয়েছে বন্দনা 4548, তোমরা ফলো করতে পারো। আমার সঙ্গে থেকো, ভালো থেকো সবাই।